এটা ওয়েট আগে আর অনেক আছিল, অনেক আছিল, দেখতেও গন্ডারের মতো দেখা যেত না। কত বড় এটা! হ্যাঁ প্রচুর মাংস এটা ফেললে। এইটা হয়েছে গা মির্গা দেম, এটার মেন বৈশিষ্ট্য থাকবো হয়েছে গা এটার, এটা চোখ লাল থাকবো, ঠিক আছে। এই যে নাকও লাল থাকবো, শিংও লাল থাকবো, এটার লগে লগে এটার পা, এটা পাও আছে না, পায়ের খুরও লাল থাকবে, ওই যে লাল দেখা যায় এটা, এটা গায়ে। হ্যাঁ এটি দুধ না, এটি খালি মাংসের লেগা। ওই যে এই পাশেও কয়েকটা আছে, এটি সব ছোট ছোট গরু হয়, সব বেশি বড় হয় না। হ্যাঁ এর বেশি বড় হয় না। এগুলো সব গাবি, ওই যে ওটা খালি সার রাখছে জাত সংরক্ষণ, প্রোডাকশন ওইব অনেক বৈশিষ্ট্য। আর মাংস, মাংস তো গরুতে, আর মাংস তো বেশি ব্রাহ্মার। তুমি দেখো না, এই যে এই জাতটা হচ্ছে বাংলাদেশের, ওই যে সারটা যেটা দেখতেছো, এটা শরীরে মনে করো যে আড্ডি কয় পার্সেন্ট আছে, 10% মানে আড্ডি হইব, আর বাদ বাকি 90% মনে করো যে গোস্ত। আর এটা শৈল তুমি মনে করো যে ধরে দেখো, এটা শৈল এটা সেই না ঠান্ডায় রাগা আছে এখন, এটা শৈলে হিলা মাংস হইব। আহ হ্যাঁ এইটি আবার স্বাস্থ্য দেখা যায় বেশি ভালো, এইগুলার স্বাস্থ্য অনেক ভালো। গুড। ওকে আহা বৃষ্টি তো মনে হয় আইতাছে ভালোই। বেশি কাছে যায় না, গুতা দিব, একটু ডিস্টেন্স রাখো। এটা ওয়েট আগে আর অনেক আছিল, বুঝছো মা, এটা ওয়েট আগে অনেক আছিল, দেখতেও গন্ডারের মতো দেখা যেত। ঠিক আছে এগুলা সবই ওয়েট কমে গেছে গা এগুলা। কত বড় এটা! কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয় কিন্তু। দেখছো কেতে খারা এটি, ওই যে লালটা শুকাই গেছে গা, ওই যে লালটা শুকাই গেছে গা। অসুবিধা নেই, এক জায়গায় দাঁড়াবেন, আগে গরু দেখে লই। হ্যাঁ তা ঠিক আছে। এটা এটা আর এইগুলোরই তো সাদেক এগ্রোর, ওই ওর গরু এইগুলা, ওই আমেরিকা থেকে গরু আনছে, আইনা কাস্টমার ট্যাক্স দেয় নাই, পরে আটকাইছে, পরে কাস্টম পাঠাইছে, এই যে ডেরি ফার্ম প্রাণী সম্পদে গরুগুলা পাঠাই দিয়েছে, তারপরে আইছিল নিবার লেগে, পরে ওরা দেয় নাই। গরু এগুলো খুব বড় বড় দেখা যায়, হয়তো ক্যামেরায় ছোট দেখা যাইতেছে, গরু কিন্তু এগুলো অনেক বড় বড়। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন, ওই যে যে গরুর পিঠগুলা দেখতে পারতেছেন, এই পিঠগুলার তাহলে বুঝেন এক একটা ওয়াল হয়েছে এই জায়গায় 5.5 ফিট কইরা, এই ওয়াল কিন্তু 5.5 ফিট।
তাহলে 5.5 ফিট যদি হয় তাহলে প্রত্যেকটা গরু শিং মিং ওই যে একটা গরু দেখা যাইতেছে, এই যে এই সাইড দিয়ে গরুগুলো যদি দেখা যাইতেছে তাহলে এইগুলা কত উঁচু, 6 ফিট করে এক একটা গরু। খাবার খাবারের ঘাটতি আছে। এইটা সাদেক এগ্রো থেকে ইম্পোর্ট করা ছিল, আমেরিকা থেকে ইম্পোর্ট। এটা সার আর বাদ বাকি এখানে যা দেখতে পারতেছেন এগুলো সব গায়, মানে গাভিন। আর ওই পাশে কিছু আছে সাদা। আমরা আচ্ছা নতুন আউটসোর্সিং এর। হ্যাঁ চিনি না আমি, অনলাইনে নতুন চাকরি হয়েছে ওর আউটসোর্সিং এর। এই যে এটাও আগে দাওরা ছিল অনেক তাজা ছিল আগে। কামড় দিব কামড় দিব।